আমিও তোর সঙ্গে একমত দিয়ে পারলাম। দেখ আমরা সবাই জানি দারোগাবাবুর সঙ্গে মুন্নাদার সম্পর্ক খারাপ, আর দারোগাবাবু আমার খারাপ লোক। তাহলে এমন কি ঘটলো দুজনের মধ্যে? আমার জানছে আমার মন বলছে আসল রহস্য লুকিয়ে আছে দারোগাবাবু, বাবা আর মুন্নাদা। অথচ এই তিনজনের মুখ থেকে কোনো কিছু জানার উপায় নেই। কিন্তু আমাকে যে জানতেই হবে, এই সাংবাদিক হিসাবে এর রহস্যভেদ করতেই হবে। হ্যাঁ স্যার, এ কাজ পারলে একমাত্র আপনিই পারবেন। এনিওয়ে, তোমরা কি লক্ষ্য করেছো সেদিনের সেই ঘটনার পর থেকে সবকিছু কেমন যেন বদলে গেছে? বাতাস কেমন ঘুমোর থমথমে, নাকি কোনো প্রত্যাশান্য ঝড়ের ইঙ্গিত? ঝড় উঠবে, তবে তার আগে আপনি কিছু একটা ইমিডিয়েট করুন স্যার। আমরা যে আর সহ্য করতে পারছি না। দেখো, আমি সাংবাদিক, আর আমি সাংবাদিকের কাজ হচ্ছে সমস্যা খুঁজে বার করে তার কার্যকারণ বিশ্লেষণ করা। কিন্তু সেই সমস্যার সমাধানে কোনো দায়িত্ব বা ক্ষমতা কোনোটাই আমাদের এর মধ্যে পড়ে না। না থাকুক স্যার, কিন্তু আমরা সবাই যে বন্ধুদের মধ্যে রয়েছি, কিন্তু আপনার হাত থেকে সেই রহস্যের পর্দাটুকু। হ্যাঁ স্যার, আমরা সবাই তাই চাই। আপনার মুন্নাদাকে আমরা সবাই ভালোবাসি। সে ভালোবাসার দলে তো আমিও পড়ে গেছি। যে মানুষটা নির্দ্বিধায় অন্যের সমস্যা ছাপিয়ে পড়ে, তাকে ভালো না বেশি কি করা যায়? কিন্তু আমাকে অনুসন্ধানে নামতেই হবে। আমি আপনাকে একটা ভাইটাল ক্লু দিতে পারি স্যার, এটা আপনার তদন্তে কাজে লাগবে। কে কে সে? এই ঘটনার একজন আই উইটনেস আছে, একজন। কে কে সে? আমার দিদি সমাপ্তি সরকার। হ্যাঁ স্যার, প্রথমে ভেবেছিলাম নামটা বলবো না, কিন্তু যে নিদারুণ যন্ত্রণায় আমার বাড়ির দুটো মানুষ ছটফট করছে, তারপর আমি নিজেকে স্থির রাখতে পারলাম না স্যার। আমার অভাগিনী দিদিটা, আমার অভাগিনী দিদিটা জীবনে কখনো কিছু পায়নি স্যার। যদি পারেন ওকে একটু স্থান দিন না স্যার, ওকে একটু স্থান দিন। শান্ত হও, নিজেকে কন্ট্রোল কর। তুমি যা বললে আকাশ, তাতে আমার কাজটা অনেক সহজ হয়ে যাবে। তুমি কিছু চিন্তা করো না, তোমার দিদির চোখের জলের প্রতিটা ফোঁটার দাম এই কাজল দিদিকে চোখাতে হবে। আর এও তোমাদের বলে রাখছি, মুন্না ভাইয়ের উপর যদি কোনো অন্যায় হয়ে থাকে, তাই অনুসন্ধান মিত্র অবশ্যই দেখবে। আমরা সবাই আপনার সাথে আছি স্যার, যদি কোনো রকম হেল্প লাগে অবশ্যই করে বলবেন। স্যার, সার্বিকভাবে আমরা চাইছি কাজল দিদির একটা সুস্থ বাতাবরণ। তার জন্য যে কোনো রকম সহযোগিতার জন্য আমরা প্রস্তুত।